রিসেন্টলি অনেক খবরের চ্যানেলে খবরটা দেখে থাকবেন, ব্রাহ্মস মিসাইল যেটা ইন্ডিয়া ভুল করে পাকিস্তানে মেরে দিয়েছিল 2022 সালে, যার জন্য ভারতের সব মিলিয়ে প্রায় খরচ পড়েছিল 24 কোটি টাকা। এর সঙ্গে আর একটা কথা বলতে হয়, এই খরচ আরও বেশি হতে পারত এই মিসাইলে যদি ওয়ারহেড থাকতো, যদি এই মিসাইলে ওয়ারহেড ঢোকানো থাকতো। কিন্তু এই মিসাইল এমটি থাকার জন্য অতটা ড্যামেজ হয়নি, তাও সেটার জন্য 24 কোটি টাকা খরচ হয়ে গেছে। তাও এই কথা হঠাৎ দিল্লি 9 মার্চ 2022 সালে ভারতের ব্রহ্মস মিসাইল ভুলবশত পাকিস্তানের মিয়ানচানু এলাকায় গিয়ে পড়ে। থ্যাঙ্কফুলি কারো প্রাণ যায়নি, কিন্তু পাকিস্তানের দু একটা ঘর সেখানে কিছু ড্যামেজ হয়েছে, তাও মাইনার, বাট শেষ পর্যন্ত কারো প্রাণ যায়নি, এটাই ভাগ্য। যখন এই মিসফায়ার হলো তখন আপনাদের তো মনে আছে পাকিস্তানের কাছ থেকে রিয়াক্ট এসেছিল রিভার্স ইঞ্জিনিয়ারিং করে পাকিস্তানের কাছেও ব্রহ্মস মিসাইল চলে আসবে। তেমন কিছুই হয়নি, কিন্তু এই ঘটনায় দুই আন্তর্জাতিক শক্তি আমেরিকা এবং অন্য দেশ চায়না, আমেরিকা ইন্ডিয়ার স্ট্যান্সকে সাপোর্ট করেছিল এবং আমাদের কাছে কোনো ইন্ডিকেশন নেই যে ভারত ইচ্ছাকৃত এই মিসাইল ফায়ার করেছিল পাকিস্তানের দিকে। সো ইন্ডিয়ার পজিশনকে আমেরিকা সাপোর্ট করেছিল, কিন্তু চায়না পাকিস্তানের হয়ে প্রেশার দিয়েছিল যে এর সঠিক তদন্ত হওয়া দরকার এবং বলেছিল ব্রহ্মস মিসাইলের মেকানিজম চেক করতে এবং ইন ফিউচার যাতে এরকম ঘটনা আর না ঘটে তার আশ্বাস দিতে। যখন এই মিসফায়ারের ঘটনা ঘটেছিল তখন ভারতেরই অনেকে বলছিল ভারত এটা ইন্টেনশনালি ইচ্ছা করে করেছে। যাই হোক, এটা কোনো রিয়েলিটি না, এটা জেনুইনলি একটা মিস্টেকই ছিল। এর জন্য 23শে আগস্ট 2022 সালে ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে 3 জন অফিসার লেভেলকে দায়ী করা হয়েছিল এবং এদেরকে কাজ থেকে সাসপেন্ড করা হয়েছিল। যে 3 অফিসারকে সাসপেন্ড করা হয়েছিল তাদের মধ্যে থেকে একজন গেছিল কোর্টে এবং হাইকোর্টে গিয়ে উনি বলল ডিফেন্স মিনিস্ট্রি এবং আইএফ এর চিফ প্রপারলি ইনভেস্টিগেশন করেনি এবং তাড়াতাড়ি করে আমাদেরকে চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। উইং কমান্ডার অভিনব শর্মা, যিনি ডিফেন্স মিনিস্ট্রি এবং আইএফ চিফের এগেনস্টে কোর্টে কেস করেছে, তার বক্তব্য ছিল ব্রহ্মস মিসাইল মিসফায়ারিং এর সময় আমি একজন ইঞ্জিনিয়ারিং অফিসার ছিলাম, আমি শুধু একজন প্রফেশনাল এবং প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়ার জন্য ছিলাম। মিসাইলের লাইন ফায়ারিং কি হবে সেটার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। অভিনব শর্মার কথায় ব্রহ্মস মিসাইলের মিসফায়ারিং এর দোষ তার কাছে দেওয়া উচিত হয়নি এবং তিনি আরও বলেছিলেন তার থেকে সিনিয়র অফিসার আছে তাদের উপর এই দায়িত্ব নেওয়া উচিত, কেননা এটা একটা পলিসি ফেলিয়ার ছিল। সেক্ষেত্রে ডিফেন্স মিনিস্ট্রি নিজেদেরকে ডিফেন্ড করার জন্য একটা অবশ্যই কোনো চাপ থাকবে তাদের উপরে। ব্রহ্মস মিসাইল মিসফায়ার একটা বড়সড় ঘটনা হিসেবে দেখা যেতে পারে, কেননা এক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে একটা মাইনর ওয়ার তৈরি হতে পারত। এটা একটা পসিবিলিটি ছিল, কেননা পাকিস্তানও এক্ষেত্রে বলেছে পাকিস্তানে যখন এই মিসাইল হিট করেছিল তখন পাকিস্তানিরা খুব রেগে ছিল এবং এরাও কিছু রিয়াকশন দিতে পারত, বাট শেষ পর্যন্ত পাকিস্তান অনেক কিছু নোটিস করেছিল। নিজের দেশের মধ্যে ইন্টারনাল ইনস্টেবিলিটি ছিল, পাকিস্তান মিসাইল দিয়ে অ্যাটাক করলে ভারত শুট ডাউন করে দিত। এছাড়া ভারত যদি আবার মিসাইল দিয়ে অ্যাটাক করতো সেক্ষেত্রে পাকিস্তান অবস্থা সহ্য করা বাইরে ছিল। এইসব কথাগুলো ওরা অবশ্যই ক্যালকুলেট করেছিল, বাট সেক্ষেত্রেও স্মল স্কেল ওয়ার হতে পারতো, সিচুয়েশনটা আরো খারাপের দিকে যেতে পারতো। আন্তর্জাতিক দেশগুলোতে এই নিয়ে কৌতূহল বাড়ছিল যে মিসফায়ারটা হলো কিভাবে এবং ভারত সরকার যদি ডিসক্লোজ করে দিত কোন প্রসিডিওর মানা হয়নি বা কোন টেকনিক্যাল ফল্ট ছিল, সেক্ষেত্রে ব্রহ্মস মিসাইলের সিক্রেট সবার সামনে চলে আসতো। সো এখন যেহেতু কেসটা কোর্টে রয়েছে, সেটাই এখন দেখার যে কেসটা উইং কমান্ডার অভিনব শর্মার ফেভারে যায় নাকি তিনি চাকরিতে জয়েন করবেন নাকি সেন্ট্রালের ফেভারে যাবে, সেটাই এখন দেখার।